তো আজকের ভিডিওটা স্পেশালি তোমাদের জন্য নিয়ে আসছি ডে 2 এর জন্য। অর্থাৎ ডে 1 এর যারা ভিডিওটা দেখেছো, এবার ভাবছো যে ডে 2 এতে কীভাবে আমরা আঁকাটা শিখবো। তো ডে 2 এতে আমি তোমাদেরকে যেটা শেখাবো সেটা হচ্ছে, আগের দিন তো আমরা ডে 1 এ আঁকা শিখেছিলাম, আজকে শিখবো কীভাবে আঁকা এবং রং করা যায়, অর্থাৎ মোম রংটা। তো সেই ভিডিওটাই দেখাবো। আজকে আমার কাছে আছে এই পেন্সিলটা দেখো, এই পেন্সিলটা, আর রয়েছে এই প্যাস্টেল কালারটা। এটা ক্যামেলের, 30 টাকা দাম পেয়ে যাবে দোকানে। তো এই দুটো দিয়েই আজকের আঁকাটা দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট একটা A4 পেজ নিয়ে নিয়েছি, তারপর দেখো একটা স্কেল নিয়েছি, এবার স্কেল দিয়ে একটা লাইন টেনে দিয়েছি। তারপর ঠিক মাঝ বরাবর একটা সূর্য রশ্মি আঁকার চেষ্টা করছি পেন্সিল দিয়ে, যেমনভাবে এখানে আঁকছি দেখো। তারপর একটা লাইন টানলাম নিচে। এবার তোমরা রং করবে। তো প্রথমে হালকা হলুদ কালারটা নিয়ে নিলাম, তারপর হালকা অরেঞ্জ কালার নিয়ে নিলাম। এবার দুটোকে সমান করে টেনে দিলাম। তারপর এই রংটা টানার পর এবার ডিপ অরেঞ্জ কালারটা নিলাম। এই ডিপ অরেঞ্জ কালারটা ঠিক হালকা অরেঞ্জটার একটু একটু ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে, যেমনভাবে ভিডিওতে দেখাচ্ছি, যাতে একটু মিশিয়ে দেওয়া হচ্ছে, যাতে একটু হেজি মনে হয়। তারপর পেন্সিলটা দিয়ে সূর্যের রশ্মিগুলো এইভাবে আঁকার চেষ্টা করছি। কত সুন্দরভাবে দেখো ডিপ হয়ে যাচ্ছে এবং সূর্যটা খুব সুন্দর একটা ফুটছে। তোমরা ডিপ পেন্সিল ইউজ করবে যাতে খুব সহজে ব্যবহার করা যায়। তারপর এই একই পেন্সিল দিয়ে দুটো পাখি এইভাবে এঁকে দিলাম, আরেকটা পাখি এঁকে দিলাম, নিচে আরেকটা করে দিলাম। তোমরা এইভাবে করে দিলে। তারপর হালকা আকাশি কালারটা দিয়ে জলটা করে দিলাম। তারপর দেখো কি করছি, পুরো ভিডিওটা দেখো। দুটো কালার নিয়েছে এখানে, একটা হালকা সবুজ, একটা ডিপ সবুজ। তো হালকা সবুজ আর ডিপ সবুজ, হালকা সবুজটা দিয়ে এটা অ্যাকচুয়ালি ঘাস করছি। তো এইভাবে টানবে অর্ধেকটুকুটা, বাকি অর্ধেকটুকুটা ডিপ সবুজটা এইভাবে টেনে দিতে হবে। তো দেখো এখন ফাইনাল লুকসটা কেমন আসছে। ফার্স্ট টাইম রং শিখছো তাদের জন্য এই ছোট্ট আঁকাটি। আর এই ভিডিওটা দেখে তোমরা কেমন কি শিখতে পারলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। এইরকম নতুন নতুন ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। আর যারা এখনও পর্যন্ত ডে 1 এর ভিডিওটি দেখোনি, তারা এখনই গিয়ে ডে 1 এর ভিডিওটি দেখে আসতে পারো।